আসসালামু আলাইকুম। হ্যালো সিফাতের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের সামনে দেখতেছেন অটোমেটিক অল ইন ওয়ান মেশিন, যে মেশিনটির নাম হচ্ছে ওসিএ। এই ওসিএ মেশিনটির সাহায্যে আমরা কিভাবে এলসিডি টাচ ফিক্সড করে ফেলতে পারি সেই কাজটি দেখবেন, এবং এই মেশিনের ব্যবহারটি আমরা এক এক করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। একটি এলসিডি বানিয়ে টাচ এবং ডিসপ্লে আলাদা আলাদা অবস্থায় কিভাবে একসাথে করতে হয়। তো প্রথম অবস্থা দেখতেই পাচ্ছেন, স্ক্রিনে আমরা টাচ করে ফাংশনে চলে গেলাম। তারপর আমরা ক্রসটিতে ক্লিক করব। আমরা একটু অপেক্ষা করব, মেশিনটি রান হচ্ছে। তো আসলে সাউন্ড কোয়ালিটি ভালো না বিধায় আমরা মেশিনের শব্দটি আমরা ভিডিওতে উপস্থাপন করি নাই। এ হচ্ছে মেশিনের উপরের কাভারটি, ঢাকনাটি। ভিতরের পেটটি আমরা একটু মুছে পরিষ্কার করে দিলাম। ঢাকনাটি লাগিয়ে নিলাম। আমাদের হাতে দেখতেছেন একটি এলসিডি। আমরা এলসিডির উপরে জানি একটি র্যাপিং পেপার থাকে, আমরা পেপারটি তুলে নিলাম। তারপর আমার হাতে দেখতেছেন ওসিএ লেমিনেশন যে পেপারটি আছে, সেই পেপারটি আমরা পেপারটির উপর দুইটা পার্ট পাবো। তারপরেই কিন্তু লেমিনেশন যে পেপারটি আছে এটার ভিতরে। আমরা লেমিনেশন পেপারটি খুলে নিলাম এবং উল্টিয়ে ঠিক সেন্টার করে আমরা উপর থেকে একদিকের অংশ থেকে লাগিয়ে আমরা আরেক দিকে নিয়ে নেব। আমরা লেমিনেশন পেপারটি এক পাশ থেকে লাগিয়ে দুইটি ভিজিটিং কার্ড দেখতেই পাচ্ছেন, উপর দিক থেকে ঠিক এক পাশ থেকে আরেক পাশে আমরা ধাক্কা দিচ্ছি সামনের দিকে। আস্তে আস্তে যে ভিতরে বাবলটি আছে সেটি বের হয়ে যাওয়ার জন্য, ভিতরে যেন কোনো বাতাস না থাকে। আসলে এই মুহূর্তে কিন্তু আমরা এত ফিনিশিং করে লাগানোর প্রয়োজন নেই, কোনো রকমের সেন্টার করে লেমিনেশন পেপারটি বসাইতে পারলেই হবে। নেক্সট টাইমে যখনই আমরা মেশিনের ভিতরে দিয়ে দিব, ওই সময় কিন্তু অটোমেটিক সে বাবলগুলি বের করে নেবে। আমরা লাগিয়ে নিলাম, তারপর একটু ম্যানুয়ালভাবে আমরা ফিনিশিং করেই নিলাম। এবার আমরা এটি একটি কাটার দিয়ে কেটে নেব। সাইডেতে যে ওভার লেমিনেশন পেপারটি আছে সেটি আমরা কেটে নেব। আমরা চতুর্দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আস্তে আস্তে কেটে নিচ্ছি। তারপর দেখতেই পাচ্ছেন টাচের পিছনে র্যাপিং পেপারটি আমরা তুলে নিলাম। র্যাপিং পেপারটির নিচে কিন্তু আমরা জানি আঠা থাকে, এই আঠা টেপগুলি আমরা তুলে নেব, যে ফোম টেপগুলি দেওয়া আছে। যেহেতু আমরা ওসিএ লেমিনেশন পেপার বসাবো, তো তার জন্য আমরা এই আঠাগুলি তুলে নিলেই হবে, কারণ এটি লাগানো থাকলে কিন্তু মধ্যে দিয়ে কিন্তু অনেক ফাঁকা থাকবে। লেমিনেশন পেপারটি কিন্তু অনেক পাতলা, আর লেমিনেশন পেপারটি কিন্তু দুই পাশে হিট হয়ে কিন্তু একদম ফিক্সড হয়ে যাবে। লেমিনেশন পেপারটি কিন্তু এটি কিন্তু একটা আঠা, দুই পাশ থেকে যখন হিটে যখন প্রেসার পড়ে তখন কিন্তু অটোমেটিক কিন্তু এটি আঠার মতোই ঠিক অ্যাডজাস্ট হয়ে যায়। তারপর আমরা সাইডটি একটু ভালো করে পরিষ্কার করে নিতেছি। এবার আমরা এলসিডিটি ওসিএ লেমিনেশন পেপারের ওপর যে পেপারটি ছিল সেটি আমরা তুলে নিচের গামটি শুধু রাখবো। গামটি কিন্তু পেপারটির পিছনে থাকে এবং গামটি কিন্তু অনেক পাতলা। এবার আমরা যেই ফোনটির জন্য এটি ফিট করব, ওই ফোনের ফ্রেমটি যেটি আছে, বডির যে ফ্রেমটিতে আমরা রেখে কিন্তু মাপ দিয়ে নেব। মাপ দিয়ে নিলে কিন্তু অ্যাকুরেট হয়। আর প্রত্যেকটি সেটের জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু ফর্মা পাওয়া যায়, এরকম ফ্রেম পাওয়া যায়। তো এই ফ্রেমগুলি আসলে আমরা এত প্রয়োজন হবে না যদি আমরা প্রত্যেকটি সেটের বডির ফ্রেমই আমরা লাগিয়ে নিই।
এবার টাচটি উপরে লাগিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমরা মাপ দিয়ে ঠিক এটার উপরে রেখে দিলাম। এবার আমরা হালকা একটু চাপ দিয়ে মিডল পয়েন্টে ঠিক নিচ থেকে উপরে চাপ দিয়ে নিলাম আমরা। আঠাটি লাগার পরে কিন্তু আমরা উল্টে খুলে নিছি। এবার আমরা মেশিনের ভিতরে এটি ঢুকিয়ে দেব। দেখতেই পাচ্ছেন মেশিনের ভিতর আমরা এটি রেখে দিলাম। স্ক্রিনের উপরের পেপারটি আমরা তুলে নিলাম। এবার আমরা ঢাকনাটি লাগিয়ে নিলাম। স্ক্রিনে টাচ করলেই কিন্তু স্ক্রিনের প্রোগ্রামগুলি চলে আসবে। তারপর আমরা এখানে টাইম সেট করে দেব। 10 মিনিট মিনিমাম টাইম সেট করে দেব আমরা। তারপর আমরা স্টার্টে ক্লিক করব। কাজ কিন্তু শুরু। আমরা উপরে দেখতেই পাচ্ছি লেমিনেটিং অ্যান্ড বাবল লেখা আছে। তো স্ক্রিনটি আসলে ফিটিং হওয়ার সময় ভিতরের যে হাওয়াগুলি আছে সেটি বের হয়ে যাবে এবং অটোমেটিক লেমিনেশন হয়ে যাবে। তো কাজটি মনোযোগ দিয়ে দেখতেই থাকুন। এবং আমরা কিন্তু 10 মিনিট অপেক্ষা করতে হবে। তো 10 মিনিট অপেক্ষা না করে আমরা ক্যামেরাটি বন্ধ রেখে আমরা টাইমটি একটু পজ করে করে আমরা অতিক্রম করে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের টাইম 10 মিনিট কমপ্লিট। এবার আমরা উপরে ঢাকনাটি খুলে নিচ্ছি। ঢাকনাটি খুলে নেওয়ার পর আমরা দেখতেই পাচ্ছেন এলসিডিটি হাতে নিয়েছি এবং একদম নিখুঁতভাবে কিন্তু আমাদের এটি ফিটিং হয়ে গেছে। এবার আমরা চেক করে নেব একটি ফোনে লাগিয়ে। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তীতে আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।